আসসালামু আলাইকুম। বেবি ফুড গ্যালারি বিডি চ্যানেলে আপনাদের স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব নরম তুলতুলে গরম তেলে ময়দা দিয়ে কেক, মূলত ক্যাস্টেলা কেক। এই কেকটি তৈরি করতে কিন্তু আপনাদের বেশি উপকরণ লাগবে না, ঘরে হাতের নাগালে যেসব উপকরণ থাকে সেগুলো দিয়ে হবে। বিশেষ করে এই কেক তৈরি করতে কিন্তু বেকিং পাউডার বা ভ্যানিলা এসেন্সের দরকার পড়ে না। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক মূল রেসিপিতে। তার আগে একটি কথা, আমার আরেকটি চ্যানেল ঘরোয়া রূপচর্চা অ্যান্ড হেলদি রেসিপি চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চ্যানেলটির লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আপনাদের একটু সহযোগিতা পেলে কিন্তু আমরা আর কিছুদিনের মধ্যে ওই চ্যানেলটিতে সিলভার প্লে বাটন হাতে পেয়ে যাব। আর আমার ভিডিও ফলো করে আপনারা যদি কোনো রেসিপি তৈরি করেন তা কিন্তু আমাদের ফেসবুক গ্রুপেও শেয়ার করতে পারেন। ফেসবুক গ্রুপ সহ সকল সোশ্যাল মিডিয়ার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো ক্যাস্টেলা কেক তৈরি করার জন্য প্রথমে আমি তেল গরম করে নেব। এর জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। চুলাটি আমি অন করে দিলাম। এখন প্যানের মধ্যে অ্যাড করে দেব 1/3 কাপ সয়াবিন তেল। এখন আমি অপেক্ষা করব এই সয়াবিন তেলটা মোটামুটি গরম হওয়া পর্যন্ত। একটু ভালোভাবে গরম করে নিতে হবে, কিন্তু বলক তোলার প্রয়োজন নেই। এই ক্যাস্টেলা কেকটা যে কতটা মজা তা আপনারা বাসায় তৈরি করলেই বুঝতে পারবেন। একদম সফট, মুখে দিলেই মিশে যায়, কিছুটা জাপানিজ কটন চিজ কেকের মতো খেতে। তো এখন আমি তেলটা একটু গরম করে নেব। তেল একদম ভালোভাবে গরম হয়ে গিয়েছিল। এখন আমি তেলটা নামিয়ে একটি প্যানে ঢেলে নেব। আমি তেলটা একটি বাটিতে ঢেলে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করে দেব 2/3 কাপ ময়দা। এখানে 2/3 কাপ বলতে আপনাদের মেজারমেন্ট কাপের যে 1/3 কাপ আছে সেই 1/3 কাপে 2 কাপ নিয়ে নিয়েছি। ময়দা দিয়ে খুব ভালোভাবে তেলের সাথে আমি মিশিয়ে নেব। ময়দা আমি তেলের সাথে মিশিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এই পর্যায়ে অ্যাড করে দেব আমি ডিমের কুসুম। এই কেকে আমি 3টা ডিম ব্যবহার করব। এখানে আমি 3টা ডিম সাদা অংশ থেকে কুসুম সেপারেট করে নিয়েছি। এখন আমি কুসুমটা ঢেলে দেব। কুসুমটা দিয়ে পুনরায় আমি ময়দার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আপনারা এক্ষেত্রে বলতে পারেন যে কুসুমটা ময়দার মধ্যে দেয়া হলো, এক্ষেত্রে কি ময়দা কি ঠান্ডা হয়ে যাবে না গরম থাকবে? যেহেতু আমরা গরম তেলের মধ্যে দিচ্ছি ডিমটা, সেহেতু কিন্তু ময়দার মিশ্রণটা হালকা একটু গরম থাকবে। এই পর্যায়ে অ্যাড করে দেব আমি 5 টেবিল চামচ নর্মাল টেম্পারেচারে দুধ দিয়ে আমি পুনরায় খুব ভালোভাবে মিশিয়ে নেব। এক্ষেত্রে কিন্তু সময় নিয়ে মিশিয়ে নিতে হবে। আমি হুইস্কের মাঝখান থেকে কিন্তু অংশটা বের করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এখন পুনরায় খুব ভালোভাবে ধীরে সুস্থে হুইস্কের সাহায্যে দুধের সাথে সমস্ত উপকরণ ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এক্ষেত্রে লক্ষ্য রাখতে হবে কোনো দানা দানা ভাব যেন না থাকে। সমস্ত উপকরণ একটু সময় নিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি, বলেই দিয়েছি একটু সময় নিয়ে মেশাবেন যেন আস্ত ভাবগুলো না থাকে। এই পর্যায়ে আমি অ্যাড করে দেব ভ্যানিলা এসেন্স। আমি আগে বলে রেখেছি এখানে কিন্তু ভ্যানিলা এসেন্স প্রয়োগ না করলেও হবে, কারণ ডিমের কোনো গন্ধ আসবে না। কিন্তু আমার বেবি ভ্যানিলা এসেন্সের ফ্লেভার পছন্দ করে, সেই জন্য আমি এক্সট্রা হিসেবে অ্যাড করে দিচ্ছি 1 চা চামচ ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্স দিয়ে ভ্যানিলা এসেন্সও খুব ভালোভাবে মিশ্রণের সাথে মিশিয়ে নেব। ভ্যানিলা এসেন্স আমি মিশিয়ে নিয়েছি। এখন আমি এই কেকের মিশ্রণটি এক সাইডে রেখে দেব। এখানে আমি রুম টেম্পারেচারে থাকা ডিমের 3টি সাদা অংশ সেপারেট করে রেখে দিয়েছিলাম। এখন এর মধ্যে অ্যাড করে দেব 1/3 কাপ চিনি। এই কেকটা কিন্তু খুব কড়া মিষ্টি হবে না, এখানে কিন্তু কেকটা হালকা মিষ্টি হবে। যারা মোটামুটি খুব বেশি মিষ্টি খেতে পছন্দ না করেন তারা কিন্তু এই কেকটি খুবই পছন্দ করবেন। এখন আমি একটি ইলেকট্রিক বিটারের সাহায্যে মিডিয়াম স্পিডে এই ডিমের সাদা অংশ আর চিনির ফোম তৈরি করে নেব। আমি মিডিয়াম স্পিডে ডিমের ফোম তৈরি করে নিয়েছি। পারফেক্ট ফোম কিভাবে হয়েছে বুঝতে পারবেন। এইভাবে বিটারটা উঁচু করলে দেখতেই পাবেন যে সুচালো হয়ে থাকবে, সেক্ষেত্রে বুঝতে পারবেন আপনার ডিমের ম্যারাংটা পারফেক্ট হয়ে গিয়েছে। এখন আমি বিটারের ঘূর্ণিগুলো খুলে নেব। এখন আমি আগে থেকে যে ডিমের কুসুম, ময়দা ও তেলের মিশ্রণ তৈরি করে রেখেছি সেটা আবার নেড়ে চেড়ে নিচ্ছি। এখন এর মধ্যে আমি অল্প পরিমাণ ডিমের যে সাদা অংশের ফোম তৈরি করে নিয়েছি সেটা দিয়ে দেব। অল্প পরিমাণ দিয়ে খুব ভালোভাবে আমি মিশিয়ে নেব। এখানে কাট অ্যান্ড ফোল্ডভাবে মিশানোর কোনো দরকার নেই, আপনারা নর্মাল এমনিতে ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নিতে পারেন। কিন্তু এই মিশামিশির কাজটা কিন্তু আলতো হাতে করবেন, যেন কুসুমের ভিতরে যে ফোমি ভাবটা আছে সেটা নষ্ট না হয়ে যায়।
আমি মোটামুটি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এই কুসুমের মিশ্রণটা আমি ডিমের যে ফোমটা আছে তার মধ্যে ঢেলে দেব। এখন আমি আলতো হাতে ফোল্ডিং মেথডে দেখতেই পাচ্ছেন ডিমের সাদা অংশের সাথে সমস্ত উপকরণ ভালোভাবে মিশিয়ে নেব, কিন্তু এই কাজটি ধৈর্য ধরে আলতো হাতে করতে হবে। আমি আলতো হাতে একটি প্যাচুলার সাহায্যে সমস্ত উপকরণ কেকের মিশিয়ে নিয়েছি। সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিশে গিয়েছে, আর ভালোভাবে মিশে যাওয়ার পরে কিন্তু আর মেশামেশি করার দরকার নেই। এখানে আমি কেকটি তৈরি করার জন্য 8 ইঞ্চি ডিম্বাকৃতির কেক মোল্ড নিয়ে নিয়েছি। যেহেতু আমি নো বেক মোল্ডটা নিয়ে নিয়েছি, সেই জন্য কিন্তু আমি চারের সাইডে অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে খুব ভালোভাবে মুড়িয়ে নিয়েছি, যেন তলা দিয়ে লিক করে না বের হয়ে যেতে পারে। আর ভিতরে খুব ভালোভাবে তেল ব্রাশ করে নর্মাল লেখালেখির কাগজ মাঝখানে দিয়ে দিয়েছি। এখন আমি ওপর থেকে কেকের বাটারটি ঢেলে দেব। আমি ওপর থেকে কেকের ব্যাটারটি ঢেলে দিয়েছি। এখন ওপরে আমি কেকটি একটু সমান করে দিলাম। কয়েকবার ট্র্যাপ করে নেব, এর ফলে ভিতরে যে বাবল ক্রিয়েট হবে সেটা নষ্ট হয়ে যাবে। আমি কেকের ব্যাটার কয়েকবার ট্র্যাপ করে নিলাম। এই কেক কিন্তু আমি ওভেনে বেক করব। আপনারা চাইলে কিন্তু এই কেক চুলাতেও বেক করতে পারেন। ওভেনের ভিতরে যে ট্রেটা থাকে সে ট্রের মধ্যে আমি কেকের মোল্ডটা বসিয়ে দেব, এবং এই কেকটি কিন্তু আমি ওয়াটার বাথ পদ্ধতিতে বেক করব। সেই জন্য ট্রের মধ্যে আমি গরম পানি ঢেলে দিলাম। ট্রের ভিতরে আমি গরম পানি ঢেলে দিয়েছি। এখন আমি এই কেকটি 150 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ফ্রি হিট ওভেনে মিডিল তাকে উপর নিচে হিট দিয়ে 45 থেকে 50 মিনিট বেক করে নেব। তো ফিরে আসছি কেকটি বেক করে নেওয়ার পরে। আমি ওভেনে ক্যাস্টেলা কেকটি 150 ডিগ্রি সেলসিয়াস উপর নিচ হিট দিয়ে 45 মিনিট বেক করে নিয়েছিলাম, এবং কেক বেক করার পরে ওভেন বন্ধ করে 5 মিনিট ওভেনের মধ্যে রেখে বাইরে বের করে আমি 1 ঘন্টা কেকটা ঠান্ডা করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কেকটা একদম স্বাভাবিক নিজের শেপে চলে এসেছে। ক্যাস্টেলা কেকটি কিন্তু অনেকটা ফুলে আবার কমে যায়, এতে ঘাবড়ানোর কিছু নেই। কেকটি চারের সাইড থেকে আপনা আপনি খুলে গিয়েছে দেখতে পাচ্ছেন। এখন আমি কেকটি মোল্ড আউট করে নেব। আমি কেকটি মোল্ড আউট করে নিয়েছি এবং নিচের কাগজটা উঠিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন নিচে কতটা সুন্দর হয়েছে আর কেকটা কতটা সুন্দর হয়েছে। আমি একটি বিষয় দুঃখের সাথে আপনাদের শেয়ার করছি, আমি কেকের তৈরির সময় কিন্তু লবণটি স্কিপ করে ফেলেছি ভুলে। অবশ্যই আপনারা 1 চিমটি লবণ অ্যাড করবেন, এতে টেস্টের ব্যালেন্স হয়। তো কেকটা কতটা সফট হয়েছে আপনারা বাসায় না তৈরি করলে বুঝতে পারবেন না। তো কেকটা আমি আপনাদের কেটে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখতেই পাচ্ছেন কেকের ভিতরটা কতটা সফট আর দেখতে কতটা সুন্দর। এই কেকটা কিন্তু বাচ্চারা খুবই পছন্দ করে আর মুখে দিলে একদম মিশে যায়। তো আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে আমার ভিডিওটি অবশ্যই আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মধ্যে শেয়ার করবেন। আমার ভিডিওতে লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন ও আমার সন্তানদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।